আমাদের সেকেন্ড লেয়ার মিলাতে গেলে কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। যেমন আমরা যেই অংশটা নিয়ে কাজ করব, অর্থাৎ যদি আমরা এই অংশটা নিয়ে কাজ করি, তো এটা হবে আমাদের ফন্ট। এখন ফন্টটাকে আমরা ঘোরাতে পারি, এইদিকে ঘোরাতে পারি অথবা এইদিকে ঘোরাতে পারি। এখন ফন্টটা আমরা যেই দিকে ঘুরাই না কেন, যদি আমরা ফন্টটা ঘড়ির কাঁটার দিকে ঘুরাই তাহলে সেটা হবে শুধু ফন্ট, আর যদি ঘড়ির কাঁটার দিকের বিপরীতে ঘুরাই তাহলে সেটা হয়ে যাবে ফন্ট ইনভার্স। আমরা জাস্ট এখানে একটা ঘড়ি চিন্তা করি গোল, তখন ঘড়ির কাঁটা কীভাবে ঘুরে এখান থেকে এখানে যায়, অর্থাৎ তার মানে আমাদের এটা যদি এই দিকে ঘুরে তাহলে সেটা হবে ফন্ট, আর যদি উল্টা দিকে ঘুরে ঘড়ির কাঁটার বিপরীতে তাহলে সেটা হবে ফন্ট ইনভার্স। এমন করে এটা যদি ফন্ট হয় তাহলে যেহেতু এটা রাইট সাইড তার মানে এটা হবে রাইট। তো রাইটটাকে আমরা ঘোরাতে পারি, এইদিকে ঘোরাতে পারি, এইদিকে ঘোরাতে পারি। এখন রাইটটা যদি আমরা ঘড়ির কাঁটার দিকে ঘুরাই তাহলে সেটা হবে রাইট, আর ঘড়ির কাঁটার বিপরীতে হলে রাইট ইনভার্স, অর্থাৎ এটা রাইট, এটা রাইট ইনভার্স। ওকে, তো আমাদের রাইটটা গেল, এবার আমরা জাস্ট লেফট দেখব। লেফটটা হলো অর্থাৎ বাম সাইডেরটাও আমরা যদি এদিকে ঘুরাই তাহলে এটা হবে লেফট ইনভার্স, এটা যদি এদিকে ঘুরাই তাহলে এটা হবে লেফট। ওকে, তো আমাদের উপরের যেটা আছে এটা হলো আপ, উপরের এটাকে আমরা ঘোরাতে পারি, এটা হলো আপ। আপটাকে আমরা যদি ঘড়ি কাঁটার দিকে ঘুরাই তাহলে আপ, আর ঘড়ি কাঁটার বিপরীতে হলে আপ ইনভার্স। ওকে, তারপরে আমরা দেখব ব্যাক। এটা হলো আমাদের ফন্টের পিছন সাইড যেটা আছে, অর্থাৎ এটা হবে ব্যাক। এটা ফন্ট হলে এটা হবে ব্যাক। তো আমাদের এটা ফন্টটা যেভাবে ঘোরানো যায় ব্যাকটাও সেভাবে ঘোরানো যায়, অর্থাৎ ব্যাকটাও ঘড়ির কাঁটার দিকে হলে, অর্থাৎ এইদিকে হলে ব্যাক, আর এটা যদি এদিকে হয় তাহলে হবে ব্যাক ইনভার্স। তো এরপরে আমরা দেখব ডাউন। নিচেরটা উপরে যেহেতু আপ আছে নিচে ডাউন আছে, তো আমরা দেখব ডাউনটা কীভাবে হয়। ডাউন যদি ঘড়ি কাঁটার দিকে হয়, অর্থাৎ এদিকে হলে ডাউন আর এদিকে হলে ডাউন ইনভার্স। ওকে, আমরা রুবিক্স কিউবের প্রথম লেয়ার মিলিয়ে ফেলেছি, তো এখন আমাদের সেকেন্ড লেয়ার মিলাতে হবে। তার মানে আমাদের সেকেন্ড লেয়ারের বাকি যে অংশগুলো আছে, অর্থাৎ এখানে দুইটা মিল আছে তো আমাদের এটা মিলাতে হবে, এখানে দুইটা মিল আছে তো আমাদের এটা মিলাতে হবে, এখানে একটা একটা করে মিল আছে, একটা মিল আছে তো আমাদের এই দুইটা মিলাতে হবে, এখানেও দুইটা মিলাতে হবে। তো আমরা জাস্ট এখন রুবিক্স কিউবের বাকি অংশগুলো মিলিয়ে নেব। তো এই জন্য আমাদের কয়েকটা সূত্র ব্যবহার করতে হবে, আর এর প্রথমে আমাদের আগে টি বানিয়ে নিতে হবে। এখানে যেহেতু প্রথম লেয়ার মিলে গেছে তাহলে এটা টি এর উপরের অংশ, তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা টি এর মতো লাগছে। এরকম একটা টি বানাতে হবে, অর্থাৎ যেখানে আমাদের এরকম আর এরকম আছে শুধু উপরের কালারটা নেই, তাহলে আমাদের জাস্ট এভাবে ঘুরিয়ে নিয়ে আসতে হবে। ভাবলাম আমরা এটাকে টি বানিয়ে নেব। তো এটাকে এখানে হ্যাঁ এখানে টি আছে, তো আমরা দেখতে পাচ্ছি টি এর উপরে কি কালার আছে, সবুজ কালার আছে, অর্থাৎ টি এর উপরে যেই কালারটা থাকবে সেটা আমরা দেখব হয় ডানে আছে না হয় বামে আছে। দেখলাম আমরা বামে আছে, তার মানে আমাদের লেফটের সূত্র ব্যবহার করতে হবে। তো লেফটের সূত্র অনুযায়ী হবে আপ ইনভার্স, লেফট ইনভার্স, আপ, লেফট, আপ, then font, then up inverse, then font inverse. তো এখন আমরা মিলাবো অন্য একটা কালার, তাহলে নীলটা মিলাবো আমরা। হ্যাঁ, নীলের উপরে আমরা দেখতে পাচ্ছি কমলা কালার আছে, তো এই কালারটা এখানে চলে আসবে। তো আমরা এখন নীল কালারটা মিলাবো। তো এখন দেখতে পাচ্ছি কমলা কালারটা আছে লেফট সাইডে, তো আমাদের আবার লেফটের সূত্র ব্যবহার করতে হবে। তো লেফটের সূত্র অনুযায়ী হবে আপ ইনভার্স, লেফট ইনভার্স, আপ, লেফট, আপ, ফন্ট, আপ ইনভার্স, ফন্ট ইনভার্স। আমাদের লাল কালারটা আছে উপরে। তো আমরা লাল কালার দেখছি রাইট সাইডে আছে, তো এখন রাইটের সূত্র ব্যবহার করতে হবে। রাইটের সূত্র হলো
up, then right, then up inverse, right inverse, up inverse, font inverse, up, font। আমরা লালের উপরে আছে সবুজ, তো সবুজটা আছে রাইট সাইডে, আবার রাইটের সূত্র ব্যবহার করতে হবে আপ, রাইট, আপ ইনভার্স, রাইট ইনভার্স, আপ ইনভার্স, ফন্ট ইনভার্স, আপ, ফন্ট। দেখতে পাচ্ছি আমাদের সবগুলোরই ডাবল লেয়ার মিলে গেছে। তো এখন আমার হলুদ কালারের প্লাস, তার মানে এখানে এরকম একটা প্লাসের একটা অংশ আর একটা অংশ, তো আমাদের এখানে দুইটা কালার আনতে হবে, হলুদের দুইটা কালার আনতে হবে। আমরা দেখতে পাচ্ছি অলরেডি এখানে দুইটা কালার আছে, তো এখন আমাদের দুইটা কালার আনতে হবে, এই এখানে একটা, এখানে একটা। তো এই হলুদের কালারগুলো আনতে হলে আমাদের প্লাসের সূত্র ব্যবহার করতে হবে, আর এই জন্য আমরা যে কোনো একটাকে ফন্ট ব্যবহার করব যেখানে হলুদ কালারটা মাঝখানে আছে, এখানে মাঝখানে আছে, এখানে মাঝখানে আছে, কিন্তু অন্য কোথাও নেই। তো আমাদের এই যে কোনো দুইটা ফন্ট, যে কোনো দুইটার একটা ফন্ট ধরতে হবে। ফন্ট, ফন্ট রাইট, আপ, সরি আপ ইনভার্স গেছে, আপ, আপ, রাইট ইনভার্স, আপ ইনভার্স, ফন্ট ইনভার্স। আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে হলুদের প্লাস হয়ে গেছে। তো এখন আমরা করব মাঝের গুটিটা ঠিক করব। তো আমরা জাস্ট প্রথম লেয়ারটা জাস্ট ঘুরাবো, ফার্স্ট লেয়ার, দেখবো যে অনেকগুলোর মাঝের গুটিগুলো মিলে গেছে, যেমন এখানে লালটা মিলে গেছে, এটার পাশে সবুজ মিলে গেছে। মাঝের লেয়ারটা মিলানোর জন্য একটা সূত্র আছে, মিডলের সূত্র, সেটা আমি আপনাদের উপরে দিয়ে দিচ্ছি। এরকম আপনাদের হয়তো অটো মিলেও যেতে পারে, আর না মিললে আপনারাও এই সূত্রটা ব্যবহার করে নেবেন। তো এখন আমরা জাস্ট এরপরে সূত্র চলে যাব কর্নার। এখন আমাদের কর্নার মিলাতে হবে, অর্থাৎ এই গুটিটা, এই গুটিটা, এই গুটিটা, এই গুটিটা। আমাদের এখন দেখতে হবে কর্নারের গুটিগুলো ঠিক আছে কিনা। এখানে আছে কমলা কালার, এখানে আছে নীল কালার, উপরে আছে হলুদ কালার, তার মানে আমাদের এই গুটিটা হইতে হবে এই তিনটা কালার দিয়ে, তা অর্থাৎ কমলা, নীল, হলুদ। কিন্তু আমাদের এখানে দেখতে পাচ্ছি হলুদ, সবুজ, লাল, অর্থাৎ এই গুটিটা এখানকার নয়। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি নীল আছে, লাল আছে, উপরে হলুদ আছে, তো এই গুটিটাতেও দেখতে পাচ্ছি লাল, নীল, হলুদ তিনটা আছে, অর্থাৎ এই গুটিটা এইখানেরই, শুধু উল্টাপাল্টা হয়ে আছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি এটায় লাল, এটা সবুজ, এটা হলুদ, কিন্তু এখানে আছে হলুদ, সবুজ, কমলা, কিন্তু এখানে কমলার জায়গায় লাল হওয়ার কথা কিন্তু হয়নি। এখানে দেখতে পাচ্ছি কমলা, সবুজ আর হলুদ, তো আমাদের এখানের গুটিটা হওয়া উচিত ছিল কমলা, সবুজ, হলুদ, কিন্তু এখানে আছে নীল কালার, সবুজ কালার নেই। এইটা তো আমরা দেখলামই, শুধু আমাদের এইটা মিল আছে। তো আমাদের যেইটা মিল আছে, অর্থাৎ এইটা মিল আছে এই গুটিটা, তো এইটাকে আমরা রাখবো হাতের ডান সাইডে। এরপরে এটাকে আমরা ফন্ট ধরবো, এরপর আমরা কর্নারের সূত্র ব্যবহার করব। লেফট ইনভার্স, আপ, রাইট, আপ ইনভার্স, লেফট, আপ, রাইট ইনভার্স, আপ ইনভার্স। তো আমরা দেখি কর্নার, না এটা মিলেনি, কারণ এখানে সবুজ কালারই নেই, এটাও মিলেনি, লাল কালারই নেই, এটাও মিলেনি, অর্থাৎ আগে যেরকম ছিল সেরকমই আছে। আবার আমরা এটাকে ফন্ট ধরে কর্নারের সূত্র ব্যবহার করব। তো লেফট ইনভার্স, আপ, রাইট, আপ ইনভার্স, লেফট, আপ, রাইট ইনভার্স, আপ ইনভার্স। দেখতে পাচ্ছি হ্যাঁ এটা আমাদের মিলে গেছে, হ্যাঁ এটাও মিল আছে, এটাও মিল আছে, এটাও মিল আছে। এখন শুধু আমাদের
এই গুটিগুলোকে হলুদ করতে হবে, হলুদ কালার করতে হবে। তো আমাদের বাকি এখন শুধু বাকি আছে ফিনিশিং সূত্র। তো এই জন্য আমরা যেটাতে এরকম সমস্যা আছে সেটাকে আমরা ফন্ট ধরবো। ধরলাম আমরা এটাকে ফন্ট ধরবো, বা এটাকে আমরা ধরতে পারি, এটাকে ফন্ট অথবা এটাকে ফন্ট ধরতে পারি, যেহেতু এখানকার গুটি আছে। তো এখন আমাদের ফিনিশিংয়ের সূত্র ব্যবহার করতে হবে। ফিনিশিংয়ের সূত্র হলো রাইট ইনভার্স, ডাউন ইনভার্স, রাইট ডাউন। তো এখন আমাদের রাইট ইনভার্স, এটাকে আমরা যদি ফন্ট ধরি তো এটার রাইট ইনভার্স, এটা রাইট ইনভার্স, ডাউন ইনভার্স, রাইট ডাউন। ওকে, রাইট ইনভার্স, ডাউন ইনভার্স, রাইট ডাউন। আমরা দেখতে পাচ্ছি আমাদের এটা মিলে গেছে। জাস্ট এটাকে ঘোরাবো, দেখলাম এটা মিল আছে, তো আমরা জাস্ট এটাকে নিয়ে আসতে হবে এখানে। এটা এখানে নিয়ে আসার পর আবার রাইট ইনভার্স, ডাউন ইনভার্স, রাইট ডাউন, রাইট ইনভার্স, ডাউন ইনভার্স, রাইট ডাউন। যতক্ষণ না মিললে ততক্ষণ এই সূত্রটা ব্যবহার করতে হবে। রাইট ইনভার্স, ডাউন ইনভার্স, রাইট ডাউন, রাইট ইনভার্স, ডাউন ইনভার্স, রাইট ডাউন। এই তো মিলে গেছে আমাদের কিউব। থ্যাংক ইউ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য।